এই তো দরজার মধ্যে কাঁচ ভাঙা লাগিয়ে দিয়েছি। এবার যাই বোনকে একটু ছক্কা মতো সাজিয়ে দিই। এই তো লিপস্টিক পরে দিয়েছি, একদম ছক্কা লাগছে। আজকে তোকে মায়ের হাতে পিটুনি খাওয়াবো। ওয়াও, কত বড় বিরিয়ানি পুতুল, এগুলো আমি খাবো। আরে মা, তুমি রাক্ষসের মধ্যে বসে বসে কি খাচ্ছ? দেখো তোর মেয়ে কি কাণ্ড করেছে। এই বেশি বকবি না, শুধু শুধু আমার মেয়ের নয় বদনাম করিস তুই। যদি এটা মিথ্যে কথা হয় তোকে পিটুনি দিব। চল দেখো, আমি মিথ্যে কথা বলছিলাম দেখো। আরে হ্যাঁ শুধু তো, এই বেয়াদব মেয়ে, ওট বলছি ওর। আরে রে মা, আসতে আমার তো অনেক ব্যথা লাগছে। তুই এখন ছক্কা মতো এসেছিস, টাকা চাইছি। মা তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে মা, ওকে মুখে বলে কিছু হবে না, তুমি এটা দিয়ে শাস্তি দাও। হ্যাঁ তুই ঠিক বলেছিস, বলবে কেমন লাগে। ও মা গো, আমাকে বাঁচাও। ভাই আজকে তুই তো গেলি, বাবাকে সব বলে দিও তোকে পিটুনি খাওয়াবো। বাবা দেখো তোমার ছেলে আমার সাথে কি করেছে। হ্যাঁ কি করেছে রে মা? হ্যাঁ এটা কি মাথায়? আরে তোর হাতে এটা কি? না না বাবা, আমি কিছু করিনি। ওরে বাপরে পালাই, আজকে তোকে আমি ছাড়বই না। তুই আমার সঙ্গে এটা কি করেছিস? হ্যাঁ বাবা, আমাকে ছেড়ে তো, আমি কিছু করিনি, এসব কিছু ভাই করেছে। দেখো বাবা দেখো, সব কিছু ভাই করেছে। কই রে তুই? এই দাঁড়াও বলছি, দাঁড়াও, দেখো তোমার জন্য কি আছে। মা মা ওঠো বলছি, ওঠো। ওরে বাবা কি হলো রে, কি হলো? ঘুম থেকে উঠাচ্ছিস? আরে মাথায় এগুলো কি? মা দেখো, বাবা আর তোমার মেয়ে মিলে তোমার সঙ্গে এটা করেছে। কি? ওরা দুই মিলে করছে? না না, আমি কিছু করিনি। হ্যাঁ তোমরা এত বদমাইশ, ওরে বাপরে পালাই। আরে কি, দরজা খুলতে পারবো না? এটা কি হয়ে গেল আমাদের সঙ্গে? ভাই তো অনেক বদমাইশ। তোমরা প্লিজ এটা লাইক করো।